নমস্কার বন্ধুরা, আমি আবার একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কক চ্যালেঞ্জ। ঠিক আছে, সেটা হচ্ছে কক চ্যালেঞ্জ। কক চ্যালেঞ্জ হচ্ছে তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো, অনেকেই সাপোর্ট করছো কক চ্যালেঞ্জ। তো একজন বলেছে রিয়েল কক হলে তা তুমি ভিডিওটা করো। তো আমার রিয়েল ককই হয়েছে, মানে সূক্ষ্ম কাশি টাইপের হয়েছে। এটা বেশ কথাই বলতে পারছি না। তো রিয়েল যেটা সর্দির কফ, যেটা সর্দির কফ সেটা হয়নি, তো এমনি কাশি হয়েছে। তো রিয়েল কক চ্যালেঞ্জটা নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা অবশ্যই আমাদের কাছে রিকোয়েস্ট নিয়ে ভেজো, আর আমি লাইভে আসবো খুব তাড়াতাড়ি। সবাই জয়েন করে নিও। আজকাল যে কোনোর মধ্যে আমি লাইভে আসতে চলেছি, মানে বমিটিং, কপি, কাশির সাথে বমিটিং, যেটা হয় না, কেচে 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 বমিটিং। তো সেদিনকে একটু অসুবিধা হওয়ার জন্য একটু মানে দোকানে থাকি, বুঝতেই পারছো, কাস্টমার ছিল বলে সেদিনকে মানে ভিডিওটা স্থগিত রেখেছি। তো মানে কাশি আছেই। তো চ্যালেঞ্জটা চলো আজ পুরো শেষ করে দেবো, কন্টিনিউ করে দিচ্ছি। তো 2 দিন লাগলো অবশ্যই। এটা হচ্ছে কিন্তু আমার রিয়েল হয়েছে, তোমাদের কিন্তু একটু বলছি। কাশি হচ্ছে কিন্তু মানে শুকনো। বন্ধুরা এই পর্যন্ত, পরে অনেক ভিডিও